रामाय रामचन्द्राय रामभद्राय वेधसे रघुनाथाय नाथाय सीतापतये नमो। दक्षिणे लक्ष्मणो धन्वी वामे तो जानकी शुभा पुरतो मारुति यस्य तं नमामि रघुत्तमम्। অজরাজার বিবাহ ও দশরথের জন্ম বিবরণ। রঘু রাজ্য করে 10,000 বৎসর, অজ নামে তনয় তাহারও মনোহর। পুত্রের দেখিয়া রাজা প্রথম যৌবন, পুত্রে রাজ্য দিয়া গেল বৈকুণ্ঠ ভুবন। অজের সমান রাজা নাহি কো সংসারে, পুত্রের সমান পালে সমস্ত প্রজারে। মগধ রাজার কন্যা ইন্দুমতি নাম, পরমা সুন্দরী সেই লাবণ্যের ধাম। ইচ্ছা বরি হইতে কন্যার গেল মন, কহিল পিতার অগ্রে না করি গোপন। স্বয়ংবরা হইতে আমার আছে মন, সকল রাজারে আনো করি নিমন্ত্রণ। যত যত মহারাজ পৃথিবীতে বইসে, মগধের নিমন্ত্রণ সকলে আইসে। প্রথম যৌবন কিবা দেখিতে সুন্দর, সকলে আইল কেহ না রহিল ঘর। অযোধ্যা হইতে হইল অজের গমন, সভা মধ্যে অজ গিয়া বসিল তখন। পশুর মধ্যেতে যেন বসিল কেশরী, বসিল সকল রাজা অজে মধ্য করি। রঘুর তনয় অজ দিলীপের নাতি, পৃথিবী মণ্ডলে যার এক দণ্ড ছাতি। বসিল করিয়া সভা যত নৃপগণ, তখন মগধ রাজ করে নিবেদন। এক কন্যা দান যোগ্য আছে মম ঘরে, আজ্ঞা কর সেই কন্যা আনি স্বয়ম্বরে। পরিণামে দ্বন্দ্ব যেন না হয় ঘটন, তবে শীঘ্র আনি কন্যা এই নিবেদন। মম কন্যা বরমাল্য দিবেক যাহারে, সবারে বিদায় দিয়া রাখিব তাহারে। ভালো ভালো কহিল সকল নৃপগণ, শীঘ্র ইন্দুমতি আনো করিয়া সাজন। কেশ আঁচাড়িয়া তার বান্ধিল কুন্তল, বিবিধ পুষ্পের মালা করে ঝলমল। কপালে সিন্দুর দিল নয়নে কজ্জল, চন্দ্রের সমান রূপ অতীব বিমল। সুচিত্র বিচিত্র পরে পায়েতে পাশুলি, বিধাতা গড়েছে যেন কনক পুত্তলি। সহচরী গণ সঙ্গে চলিল ঘেরিয়া, মত্ত গজর গতিরামা চলিল সাজিয়া। যেই জন করে ইন্দুমতি নিরীক্ষণ, মদনের বামে হরে তাহার চেতন। চেতন পাইয়া উঠি বলে নৃপগণ, এ কন্যা যে পাবে তার সার্থক জীবন। কেহ বলে কন্যা মোরে করে নিরীক্ষণ, কেহ বলে কন্যার আমাতে আছে মন। যারে পাছু করি কন্যা করিল গমন, ভূমেতে পড়িয়া সেই জুড়িল রোদন। কন্যা কি কুৎসিত রূপ দেখিল আমারে, আমারে এড়িয়া সে ভজিবে কোন বরে। একে একে দেখিয়া যতেক রাজগণ, অজের নিকটে আসি দিল দর্শন। ধন পেলে তুষ্ট যেন দরিদ্রের মতি, গলে মাল্য দিয়া বলে তুমি মম পতি। বরমাল্য দিয়া যদি কন্যা ঘরে গেল, লজ্জিত হইয়া যত রাজা পলাইল। বনেতে বসিয়া সবে হয়ে একমতি, অজকে মারিতে সবে করিল যুকতি। এইক্ষণে সবাই থাকি বনে লুকাইয়া, অজে মারি ইন্দুমতি লব কাড়িয়া। লুকাইয়া বনে তারা রহে স্থানে স্থান, হেথায় মগধরাজ করে কন্যাদান। কন্যাদান করে রাজা করিয়া কৌতুক, নানা রত্ন অশ্ব হস্তি দিলেন যৌতুক। 3 দিন ছিল রাজা মগধের ঘরে, পরদিন যান রাজা অযোধ্যা নগরে। ইন্দুমতি সহ রথে করে আরোহণ, কত সেনা সঙ্গে রঙ্গে চলে অগণন। নিদ্রায় কাতর রাজা চলিতেছে রথ, এই কালে রাজগণ আগুলিল পথ। মার মার বলি সবে আগুলিল তথা, ইন্দুমতি দেখিয়া করিল হেঁটো মাথা।
নিদ্রায় বিহ্বলপতি জাগানো কেমনে, নিদ্রাভঙ্গ হইল ইন্দুমতির ক্রন্দনে। রাজগণ ডাকে তাহে ভীত নহে মন, মলিন দেখিয়া ইন্দুমতির বদন। ইন্দুমতি বলে নাথ কি ভাবো এখন, দেখো না তোমাকে ঘেরিলে কোন নৃপগণ। 3 কোটি রাজা আছে পথ আগুলিয়া, আমারে কাড়িয়া লবে তোমারে মারিয়া। অজ বলে প্রসন্ন করহ প্রিয়ে মুখ, এক বাণে মারি সবে দেখহ কৌতুক। এক বাণ বিনা যদি 2 বাণ মারি, রঘুর দোহাই তবে বৃথা অস্ত্র ধরি। এত বলি ধনু লয়ে দাণ্ডাইলা রথে, অজে দেখি রাজগণ লাগিল গর্জিতে। 3 কোটি ভূপতিরে করি তৃণজ্ঞান, এড়িলে অজসে গান্ধর্ব নামে বান। এক বাণে গন্ধর্ব হইল 3 কোটি, আপনা আপনি মরে করে কাটাকাটি। গন্ধর্ব বাণেতে রণে নাহি যায় আটা, এক বাণে 3 কোটি রাজা গেল কাটা। 3 কোটি রাজা সেই যুদ্ধেতে মারিয়া, অযোধ্যায় গেল অঞ্জ ইন্দুমতি লইয়া। অজ রাজা তনু তার প্রাণ ইন্দুমতি, হইলেন কিছুকাল পরে গর্ভবতী। 10 মাস গর্ভ হইল প্রসব সময়, হইল তনয় যেন চন্দ্রের উদয়। রূপে গুণে দেখি যেন অভিনব কাম, দশরথ বলিয়া রাখিল তার নাম। আমি দশরথের কি কব গুণগ্রাম, যার পুত্র হইলেন আপনি শ্রীরাম। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, গান দশরথেরও উৎপত্তি বিবরণ। অজ ও ইন্দুমতির মৃত্যু এবং দশরথের রাজ্যাভিষেক। 1 বর্ষ বয়স্ক যখন দশরথ, পুত্রে সোয়াইয়া দোহে সাধে মনোরথ। পুষ্পবনে ক্রীড়া করে হাস্য পরিহাসে, নারদ চলিয়া যান উপর আকাশে। পারিজাত মালা ছিল তাহারও বিনায়, বাতাসে উড়িয়া পড়ে ইন্দুমতি গায়। পারিজাত যখনই হইল পরশন, ইন্দুমতি ছাড়িলেন তখনই জীবন। প্রাণ ছাড়ি ইন্দুমতি গেল স্বর্গপুরে, কাঁদে অজলোচন ভরিয়া তার নীরে। কত বা কহিব সেই রাজার বিলাপ, না পারে সহিতে ইন্দুমতির সন্তাপ। সেই পারিজাত মারে আপনার গায়, 2 জন মুক্ত হয়ে স্বর্গপুরে যায়। নর্তক নর্তকী ছিল দোহে স্বর্গপুরে, শাপভ্রষ্ট জন্মিয়াছিলেন ভূমি পরে। 2 জন যখন গেলেন স্বর্গপথ, 1 বর্ষ বয়স্ক তখন দশরথ। অল্পকালে পিতামাতা মরিল 2 জন, দেখিয়া চিন্তিত সে বশিষ্ঠ তপোধন। সেই পুত্র লইয়া গেল আপনার ঘরে, পড়াইল নানা শাস্ত্র শাস্ত্র অনুসারে। হইলেন 5 বর্ষ বয়স্ক যখন, লইলেন আপনি পৈতৃক সিংহাসন। ভৃগুরাম মুনি তারে অস্ত্র দিল দান, যত্ন করি শিখাইল শব্দভেদী বাণ। রাজ্য করে দশরথ যেন পুরন্দর, পুত্রতুল্য পালে প্রজা মহাধনুর্ধর। রাজার বয়স হইল 15 বৎসর, আদিকাণ্ড রচে কৃত্তিবাস কবিবর। রাজা দশরথের সহিত কৌশল্যার বিবাহ। দশরথ মহারাজ জন্ম সূর্য বংশে, সর্বগুণেশ্বর রাজা সকলে প্রশংসে। রাজ চক্রবর্তী রাজা সবার উপর, বিবাহ না হয় বয় 30 বৎসর। দৈবের ঘটনে হইল রাজার নির্বন্ধ, হেন কালে ঘটে তার বিবাহ সম্বন্ধ। কোশলের রাজা সে কোশল দণ্ডধর, কৌশল্যা নামেতে কন্যা আছে তার ঘর। কৌশল্যার রূপ রাজা দেখিয়া মূর্ছিত, কারে কন্যা দিব বলি রাজা সুচিন্তিত। পুরোহিত ব্রাহ্মণেরে কহিল সত্তর, দশরথে আনিবারে যাহ দ্বিজ বর। আমার সংবাদ কহ রাজার গোচরে, কৌশল্যা নামেতে কন্যা সমর্পিব তারে। তাহা বিনা কৌশল্যার বর নাহি দেখি, দশরথে দিয়া কন্যা হইব যে সুখী।
সংবাদ লইয়া বিপ্র চলিল সত্তর, শীঘ্র গতি গেল দ্বিজ অযোধ্যা নগর। ব্রাহ্মণে দেখিয়া রাজা করেন প্রণাম, আশিস করিয়া কহে আপনার নাম। কোশল দেশেতে ঘর রাজপুরোহিত, তোমারে লইতে রাজা আমি নিয়োজিত। পরম সুন্দরী কন্যা আছে তার ঘরে, কৌশল্যা নামেতে কন্যা দিবেন তোমারে। তত রূপবতী কন্যা নাহি কোনো দেশে, তোমারে দিবেন তারে মনের হরিষে। রাজার সংবাদেই জানাই তোমারে, বিবাহ করিতে চলো কোশলের ঘরে। এতেক শুনিয়া রাজা সংবাদ বচন, পাত্র মিত্র লয়ে রাজা করেন মন্ত্রণ। যাবৎ বিবাহ করি নাহি আসি ঘরে, তাবৎ পালিহ রাজ্য অযোধ্যা নগরে। রথ আনি যোগাইল রথের সারথি, সেনাগণ সঙ্গে রাজা চলে শীঘ্র গতি। নানা বাদ্য বাজে নাচে বিদ্যাধরীগণ, তুরি ভেরি ঝাঁঝরি না যায় গণন। পাখো আজ 50,000 পরিমাণ, 3 কোটি সিংহা বাজে অতি খরসান। বাজে 100 কোটি শঙ্খ আর ঘণ্টা জাল, ভোরঙ্গ 1,000 কোটি শুনিতে রসাল। সহস্র সানায় বাজে ডম্ব কোটি কোটি, 3 কোটি দামামায় ঘন পড়ে কাঠি। তবল বিশাল বাদ্য বাজে জয় ঢোল, প্রলয়ের কালে যেন মহাগণ্ডগোল। বাদ্য ভাণ্ড মহাকাণ্ড করিল প্রচুর, রথ বেগে গেল রাজা কোশলের পুর। পাইয়া তাহার বার্তা কোশলের রাজা, পাদ্য অর্ঘ্য দিয়া তারে নৃপতির পূজা। কন্যাদান করে রাজা বা শাস্ত্র ব্যবহারে, আমোদ করিল রামাগণ স্ত্রী আচারে। শুভক্ষণে 2 জন শুভ দৃষ্টি করে, উভয়ের রূপে ধরা কত শোভা ধরে। নানা রত্ন দিয়া রাজা করে কন্যাদান, শাস্ত্রের বিহিত রাজা করিল সম্মান। আপনি অর্ধেক রাজ্য দিলা অধিকার, বিলাইতে দিল রাজা অনেক ভাণ্ডার। কৌশল্যা লইয়া রাজা আসিলেন বাস, আদি কাণ্ডে গাইল পণ্ডিত কৃত্তিবাস। দশরথের সহিত কৈকেয়ীর বিবাহ। গিরিরাজ নগরেতে কেকয়ের ঘর, সুখে রাজ্য করে রাজা অনেক বৎসর। কৈকেয়ী নামেতে কন্যা পরম সুন্দরী, তার রূপে আলো করে সেই রাজপুরী। স্বয়ংবরা হবে কন্যা হেন আছে মন, পৃথিবীর রাজগণে করে নিমন্ত্রণ। দূত যায় দশরথে আনিতে সত্তর, শীঘ্র গতি গেল দূত অযোধ্যা নগর। ব্রাহ্মণ দেখিয়া রাজা প্রণাম করিল, আশিস করিয়া দ্বিজ কহিতে লাগিল। গিরিরাজ নগরেতে আমারও বসতি, রাজকন্যা স্বয়ংবরা হবে নরপতি। রাজগণ আসিয়াছে তথায় প্রচুর, চলো শীঘ্র রাজা তুমি গিরিরাজপুর। স্বয়ংবর স্থান যে করিল সুশোভন, সংবাদ পাইয়া রাজা চলিল তখন। রথযোগে দশরথ গেল সভাস্থানে, সভা করে রাজগণ বসেছে সেখানে। স্বয়ংবর স্থানে এলো কেকয়ী সুন্দরী, তার রূপে আলো করে গিরিরাজপুরী। কৈকেয়ীরে দেখি সবে করে অনুমান, আইল কি বিদ্যাধরী স্বয়ংবর স্থান। কিংবা রম্ভা উর্বশী আইল তিলোত্তমা, ত্রিভুবনে নিরুপমা কি দিব উপমা। পূর্বে রাজকন্যা যেন ছিল ইন্দুমতি, সেই জন বলিলে কজ মহামতি। তার রূপের কথা গেল দেশে দেশে, বিবাহার্থে রাজগণ এলেন হরিষে। ইন্দুমতি বলিলে কজ মহারাজে, সব রাজা গেল দেশে পড়িয়া সে রাজে। পরম সুন্দর রাজা রাজ চক্রবর্তী, দশরথ তুল্য নাহি ভূমিতে ভূপতি। দশরথ থাকিতে বরিবে কোন জনে, এই যুক্তি অধমুখে করে রাজগণে। প্রত্যক্ষে দেখিল কন্যা সব রাজগণে, সবারে ভুলিল দশরথ দর্শনে। ধন পেলে তুষ্ট যেন দরিদ্রের মতি,
গলে মাল্য দিয়া বলে তুমি মম পতি। দশরথ ভূপতির গলে মাল্য দোলে, লজ্জায় ভূপতিগণ মাথা নাহি তোলে। রাজগণ বলে কন্যা বড় বিচক্ষণা, দশরথ থাকিতে বরিবে কোন জনা। রাজগণ পরস্পর করিয়া সম্মান, বিদায় লইয়া গেল নিজ নিজ স্থান। কন্যাদান করে রাজা পরম কৌতুকে, মন্থরা নামেতে চেড়ি দিলেন যৌতুকে। পৃষ্ঠে ভার কুঁজের নহিতে নাড়ে বুড়ি, ক্ষতি করে তার যার ঘরে থাকে চেড়ি। মানিক মুকুতা রাজা পাইল বিস্তর, অশ্বযোগে নিজ দেশে চলিল সত্তর। কইকেয়ী লইয়া রাজা আসে নিজ দেশে, আদি কাণ্ডে রচিল পণ্ডিত কৃত্তিবাসে। দশরথের সহিত সুমিত্রার বিবাহ। কৌশল্যা কৈকেয়ী এই সপত্নী উভয়, উভয়ে লইয়া ক্রীড় করে মহাশয়। সিংহল রাজ্যের যে সুমিত্র মহীপতি, সুমিত্রা তনয়া তার অতি রূপবতী। কন্যাকে দেখিয়া রাজা ভাবে মনে মন, কন্যা যোগ্য বর কোথা পাইব এখন। রাজ চক্রবর্তী দশরথ লোকে জানে, রাক্ষস গন্ধর্ব কাঁপে যার নাম শুনে। ব্রাহ্মণে ডাকিয়া রাজা কহিল সত্তর, দশরথে আনো গিয়া অযোধ্যা নগর। রাজার আজ্ঞায় দ্বিজ চলিল হরিষে, শীঘ্র গতি গেল দ্বিজ অযোধ্যা প্রদেশে। ব্রাহ্মণে দেখিয়া রাজা করেন প্রণাম, আশিস করিয়া দ্বিজ কহেরা নিজ নাম। সিংহল দেশের আমি রাজ পুরোহিত, তোমারে লইতে রাজা আমি উপস্থিত। রাজকন্যা সুমিত্রা যে পরমা সুন্দরী, তার রূপে আলো করে সিংহল নগরী। তত রূপবতী কন্যা নাহি কোনো দেশে, তোমারে দিবেন রাজা পরম হরিষে। শুনিয়া কন্যার কথা হৃষ্ট দশরথ, হইতে সুমিত্রাপতি ছিল মনোরথ। কৌশল্যা কৈকেয়ী নাহি জানে দুইজন, মৃগয়ার ছলে রাজা করিল গমন। নানা বাদ্যে দশরথ চলে কুতূহলে, উত্তরিল গিয়া রাজা নগর সিংহলে। বার্তা শুনি হরষিত সিংহলের রাজা, পাদ্য অর্ঘ্য দিয়া তারে করিলেন পূজা। দশরথের লাবণ্য দেখি মনোহর, লোকে বলে বিধি দিল কন্যা যোগ্য বর। অধিবাস করি দোহে বিশেষ হরিষে, বৃদ্ধিসাধ্য দুইজনে করে অবশেষে। গোধূলিতে দুইজনে শুভ দৃষ্টি করে, দোহাকার রূপে আলো বসুমতি করে। কুসুম শয্যায় রাজা করিল শয়ন, নিদ্রায় অলস প্রায় হইল অচেতন। শয্যা সারি উষে দশরথ নৃপবর, শয্যার উত্থান কৌড়ি দিলেন বিস্তর। বাসি বিয়া সেই স্থানে কইল দশরথ, যৌতুক পাইল বহু ধন মনোমত। বিদায় হইল নৃপ রাজার সাক্ষাতে, সুমিত্রা সহিতে নৃপ চড়ে নিজ রথে। সুমিত্রার রূপে নৃপ মদনে মোহিত, অধৈর্য হইয়া প্রায় হইল মূর্ছিত। বিলম্বনা সহে রাজা করে ইচ্ছাচার, রথের উপরে রাজা করেন শৃঙ্গার। বাসি বিবাহের দিন হয় কাল রাতি, স্ত্রী পুরুষ এক ঠাঁই না থাকে সংহতি। কাল রাত্রে যে নারীকে করে পরশন, সেই স্ত্রী দুর্ভাগা হয় না হয় খণ্ডন। সুমিত্রা লইয়া রাজা আসি নিজ দেশে, অন্তপুরে প্রবেশিল মনের হরিষে। কৌশল্যা কৈকেয়ী তারা রানী দুইজন, সুমিত্রার রূপ দেখি ভাবে মনে মন। সুমিত্রা মজাবে রূপে ভূপতি রচিত, আর না চাহিবে আমা সবাকার ভিত। নিরবধি সেবে তারা পার্বতী শঙ্কর, সুমিত্রা দুর্বাগা হোক মাগে এই বর। দশরথের রাজ্যে শনির দৃষ্টি এবং জটায়ুর সহিত দশরথের মৃত্যুতা। তিন রানী লইয়া রাজা আছে কুতূহলে, সুখে রাজ্য করে বহু কাল ভূমণ্ডলে। পুত্রহীন মহারাজ মনে দুঃখ দাহ,
করিলেন ৭৫০ বিবাহ। ৭৫০ মুখ্য ৩ গণী, কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা কামিনী। তার মধ্যে সুমিত্রা যে পরমা সুন্দরী, তার রূপে আলো করে অযোধ্যা নগরী। হেন স্ত্রী দুর্ভাগা, হইল রাজারও বিষাদ, কাল রাত্রি দোষে হইল এতে কো প্রমাদ। প্রাণের অধিক রাজা কৈকেয়ী রে দেখে, দিবানিশি দশরথ তারে লইয়া থাকে। এ তিনের ভাগ্য কত বর্ণিব সম্প্রতি, যা সবার গর্ভে জন্ম লবেন শ্রীপতি। সতত ভাসেন রাজা সুখের সাগরে, দৈবে অনাবৃষ্টি হইল অযোধ্যা নগরে। রোহিণীতে বৃষে হইল শনির গমন, সে কারণে বৃষ্টি নাহি হয় বরিশন। কৌতুকে থাকেন রাজা ভার্যা সম্ভাষণে, রাজ্যের প্রমাদ হইল ইহা নাহি জানে। সকল অযোধ্যা রাজ্যে হইল আপদ, হেন কালে আইলেন তথায় নারদ। পাদ্যর্ঘ্য দেন রাজা বসিতে আসন, মুনিরে করিয়া পূজা বসিল রাজন। নারদ বলেন নৃপ করি নিবেদন, আইলাম তোমারে করিতে বিজ্ঞাপন। ইন্দ্রের বৃষ্টিতে বাঁচে সকল সংসার, তব রাজ্যে অনাবৃষ্টি দুঃখ সবাকার। কামিনী লইয়া রাজা করিতেছ সুখ, নরকে ডুবিল প্রজা গণ পায় দুঃখ। রাজা বলে কারে আমি নাহি করি দণ্ড, কি কারণে মন্দ মোরে বলে রাজ্য খণ্ড। দুঃখ পায় প্রজাগণ নিজ কর্ম ফলে, কোন দোষে প্রজাগণ মোরে মন্দ বলে। নারদ বলেন শ্রুপ শুনো নৃপ চূড়ামণি, রোহিণী নক্ষত্রে দৃষ্টি দিয়া গেল শনি। এই হেতু অনাবৃষ্টি হইল রাজ্যেতে, প্রজাগণ দুঃখ পায় সেই কারণেতে। এত বলি করিলেন নারদ গমন, রথে চড়ি রাজ্য দেখি বেড়ায় রাজন। গেলেন উত্তর দিকে গহন কানন, জলজন্তু দেখে রাজা পশু পক্ষীগণ। নদ নদী দেখে রাজা তাহে নাহি জল, দিঘি সরোবর দেখে শুষ্ক সে সকল। বেলা অবসানে রাজা বসে বৃক্ষ তলে, সারি সুখ পক্ষী আছে সেই বৃক্ষ ডালে। শেষ রাত্রি হইল পক্ষীর নিদ্রা ভাঙে, পক্ষিণী কহিল কথা পক্ষীরাজ সঙ্গে। বহুকাল হইল মোরা এই বনবাসী, আর কত পাব কষ্ট নৃত্য উপবাসী। সূর্য বংশ রাজ্য কভু দুঃখ নাহি জানি, 14 বর্ষ অনাহার নাহি পাই পানি। অনাবৃষ্টি হেতু বৃক্ষে নাহি ধরে ফল, নদ নদী সরোবর তাহে নাহি জল। ভূপতি হইয়া রাজ্যে চেষ্টা নাহি করে, রাত্রি দিন স্ত্রী লইয়া থাকে অন্তপুরে। কষ্ট পায় আর থাকি কত অনাহারে, অতএব চলো প্রভু যায় স্থানান্তরে। পক্ষীরাজ বলে প্রিয়ে শুনো মোর বাণী, তোমার বচনে কেন ছাড়ি অরণ্যানি। সত্যযুগ হইতে মোরা এই বনে বাস, কাটাইনু এই বনে পুরুষ 50। মোর দুঃখ নহে দুঃখ হয়েছে সংসারে, এই দুঃখ আছে রাজা দুঃখিত অন্তরে। এইখানে জন্ম মোর মরণ এখানে মরণ, তব বাক্যে ছাড়িতে নারিব এই বন। পক্ষিণী বলয়ে পক্ষী শুনো বিবরণ, পাতকীর রাজ্যে থাকি হারাবে জীবন। জল বিনা শ্বাসগত ব্যাকুলিত প্রাণ, সমুদ্রের তীরে গিয়া করি জলপান। এই কথাবার্তা তারা করে দুইজনে, বৃক্ষতলে থাকি তাহা দশরথ শুনে। রাজা বলে নারদের বচন প্রত্যক্ষ, পক্ষী মোরে নিন্দা করে পেয়ে উপলক্ষ। বুঝিলাম ইন্দ্ররাজ বড়ই চতুর, মুখে এক কহে সে অন্তরে করে দূর। মম পিতামহ যেই রঘু নাম ধরে, ইন্দ্রে আনি খাটাইল অযোধ্যা নগরে। তবে আজি হয় মম দশরথ নাম, ইন্দ্রেরে বান্ধিয়া আনি যদি নিজ ধাম। রজনী প্রভাত করে রাজা মন দুঃখে, প্রভাত হইলে রাজা দুই পক্ষী দেখে। পক্ষী বলে পাপিনী পক্ষিণী শুনো বাণী, রাজারে নিন্দিলা কেন হইয়া পক্ষিণী।
সকল যে দশরথ শুনিয়াছে কানে, শব্দভেদী বাণে রাজা মারিবে পরাণে। পক্ষীরও পরাণ ফাটে এতেক বলিয়া, ডিম্ব লয়ে ঠোঁটেতে আকাশে ওঠে গিয়া। পক্ষী পলাইয়া যায় পাইয়া তরাস, ঊর্ধ্ববাহু করি রাজা করেন আশ্বাস। দশরথ বলে পক্ষী না পলাও ডরে, ফিরিয়া আইসিয়া বৈশ বাসার উপরে। স্ত্রী বাক্যে অপরাধ নাহিকো তোমার, তোমার বচনে জ্ঞান হইল আমার। এই বনে যত আম্র কাঁঠালেরও ভার, আজি হইতে তোমায় দিলাম অধিকার। পক্ষী সম্মধিয়া রাজা রাখিবা ঘরে, আপনি গেলেন তরে ইন্দ্রের নগরে। স্বর্গেতে যাইয়া রাজা দেবের সমাজে, কোথা ইন্দ্র বলিয়া ডাকেন দেবরাজে। তর্জন করেন দশরথ মহারাজ, রণং দেহি কোথা সুররাজ। দেবগণ বলে রাজা ক্রোধ কি কারণ, তব সঙ্গে বাসব না করিবেন রণ। ভূপতি বলেন মম রাজ্যে নাহি বৃষ্টি, অনাবৃষ্টি হেতু মোর নষ্ট হইল সৃষ্টি। মম রাজ্যে বৃষ্টি নাহি হয় কোন কাজে, অনাবৃষ্টি হেতু অনাবৃষ্টি হেতু যত প্রজাগণ মজে। 14 বর্ষ অনাবৃষ্টি নাহি হয় ধান, প্রজাগণ দুঃখে মরে করে অপমান। সুবৃষ্টি করিয়া সৃষ্টি রাখুন সম্প্রতি, নতুবা জিনিয়া লব এ অমরাবতী। এতে শুনিয়া যান যত দেবগণ, ইন্দ্রকে কহেন তারা সব বিবরণ। বাসব বলেন রাজা এলো কি কারণে, মনুষ্য হইয়া নিন্দা শঙ্কা নাহি মনে। দেবগণ বলে ইন্দ্র ত্যাজ অহংকার, রাজার যুদ্ধেতে নাহি কারো নাহি কো নিস্তার। শব্দভেদী বাণ রাজা শব্দ মাত্রে হানে, তার সঙ্গে যুদ্ধ করে মরিবে আপনে। তাবৎ মনেতে রাজার নাহি পায় তাপ, রাজার সহিত কর মধুর আলাপ। দেবতার বাক্য ইন্দ্র নাহি করে আন, পাদ্য অর্ঘ্য দিয়া তার করেন সম্মান। কহিলেন দশরথ করি সম্বোধন, মম রাজ্যে অনাবৃষ্টি হয় কি কারণ। বাসব বলেন রাজা শুনো একচিতে, পড়িল শনির দৃষ্টি রোহিণী নক্ষত্রে। ছাড়াইতে পারো যদি রোহিণীতে দৃষ্টি, হইবে তোমার দেশে তবে মহাবৃষ্টি। চলিলেন দশরথ ইন্দ্রের বচনে, রথ চালাইয়া যায় শনির সদনে। শনি ঘরে বলি রাজা ডাকিলেন তাই, বাহির হইয়া শনি সম্মুখে তাকায়। শনির দৃষ্টিতে তার ছিঁড়ে রথ দড়া, আকাশ হইতে পড়ে তার অষ্ট ঘোড়া। ছিঁড়িল রথের দড়া নাহি পায় স্থল, পাকে পাকে পড়ে রথ করে টলমল। চক্রবৎ ফিরে রথ গগন উপরে, হেন জন নাহি যেই নৃপে রক্ষা করে। জটায়ু নামেতে পক্ষী উড়ে অন্তরিক্ষে, থাকিয়া আকাশে থাকিয়া পক্ষী রথখানা দেখে। ভূমেতে পড়িবে রাজা না পাইয়া স্থল, রাজার হইবে চূর্ণ শরীর সকল। হেন কালে করি যদি রাজার উদ্ধার, ঘুষিবে থাকিবে যশ আমারও অপার। মহারাজ দশরথ ধর্ম অধিষ্ঠান, হেন রাজা ত্যাজে প্রাণ মম বিদ্যমান। কাতর হইবে রাজা পড়িলে ভূতলে, ইহা ভাবি পক্ষীরাজ দুই পাখাপাতি রহিল জটায়ু মহাবীর। তাহার উপরে রাজা হইলেন স্থির। স্থির হইয়া দশরথ রথে জোড়ে ঘোড়া, বান্ধেন পতাকা আর ধ্বজা জোড়া জোড়া। সারথি ঘোড়ার গায়ে মারিলে ছাট, আর বার চলে ঘোড়া আকাশের বাট। রাজা বলে রথ রাখো এইখানে, রাখিল আমারও প্রাণ দেখি কোন জনে। রঘু পিতামহ কিবা সেই অজ পিতা, এমন বিপদে কেবা আমারও রক্ষিতা। তুলিলেন পক্ষীরাজে রথের উপরে, মধুর সম্ভাষে রাজা জিজ্ঞাসেন তারে। আছাড় খাইয়া পড়িতাম ভূমি তলে, করিলা আমারে রক্ষা তুমি হেন কালে। কোন দেশে থাকো তুমি কাহার নন্দন, পরিচয় দেহ মোরে তুমি কোন জন। পক্ষীরাজ বলিলেন আমি পক্ষী জাতি, মম জ্যেষ্ঠ ভাই পক্ষী ভূপতি সম্পাতি।
জটায়ু আমার নাম গরুর নন্দন, অন্তরিক্ষে ভ্রমি আমি উপর গগন। আছাড় খাইয়া পড়ো দেখিয়া রাজন, পাখাপাতি রাখিলাম তোমারও জীবন। দশরথ বলিলেন তুমি মোর মিত্র, প্রাণদান দিলা মম কি কব চরিত্র। তারপর রথকাষ্ঠ খসাইয়া আনি, জ্বালিলেন হুতভুক নৃপতি আপনি। উভয়ে মিত্রতা করে অগ্নি করি সাক্ষী, হইল রাজার মৃত্যু সে জটায়ু পক্ষী। জটায়ু পক্ষীর কথা শুনে যেই জন, সর্বত্র তাহারে রাখে দেবনারায়ণ। বিদায় করিয়া পক্ষী গেল সেই দেশে, আদি কাণ্ডে গাইল পণ্ডিত কৃত্তিবাসে।